দেখতে হয় যে বাহ্যিকভাবে কোথাও কোনো আঘাতের চিহ্ন আছে কিনা। তারপরে পাটা দেখবেন, বাহ্যিকভাবে দেখে অনেক কিছু বোঝা যায়। যে পায়ে বলছিলাম যে কালো হয়ে গেলে কি রোগ? থ্যাংক ইউ কে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে ফুট প্যান্ট দেখবেন, এই যে দেখেন ওইগুলি আরও বেশি খারাপ অবস্থা থাকে। এটা দেখে বোঝা যাবে যে লিটার ম্যানেজমেন্টটা তার ভালো না, মানে যে জায়গায় মুরগি, এটা তো দোকানে রাখছিল কিন্তু খামারেও যে যদি অবস্থা দেখেন তাহলে বুঝতে হবে ওই খামারে লিটার ম্যানেজমেন্ট ভালো না, তাকে ওই অনুযায়ী সাজেশন দিতে পারবেন। তাহলে বাহ্যিকভাবে দেখেও কিন্তু বোঝা যায়। অনেকে আঘাত পেয়ে মারা যায়, হ্যাঁ, তো বাড়ি দেয়। তারপরে যে মাথা, হ্যাঁ, বাহ্যিকভাবে কি দেখবেন, মাথা ফুলে যাওয়ার কথা বলছিলাম কোন রোগের? ইয়েস, করাই যায়। তাহলে করাই যাওয়া কিন্তু আপনার শুরুতেই দেখতে পাতেন মাথাটা এরকম ফুলে যেত, এমন ফুলতে যে চোখ মুখ নাকের জায়গা হয়ে গেছে। তারপরেও হচ্ছে হ্যাঁ হ্যাঁ সিরিয়ালি মানে স্বাভাবিক ঠান্ডাটাও দেখার জন্য আপনি চোখ দেখবেন, চোখ দিয়ে পানি পড়ানোর সময় নাকে চাপ দিবেন, নাক দিয়ে পানি আসে, মুখটা ওপেন করবেন, হ্যাঁ, করে দেখবেন যে অনেক মানে খামারে করতে গেলে তার এরকম জবাই থাকবে না, রক্ত দিয়ে তো ইয়ে হয়ে গেছে, যেগুলো মারা যায় ওগুলো। হ্যাঁ, এটা হচ্ছে যে এই যে মুখে দেখবেন যে অনেক সময় বেশি বেশি ঠান্ডার সমস্যাতে লালপা জাতীয় সব জমে থাকে। বাহ্যিকভাবে মোটামুটি এটাই। এই যেগুলো অনেক গত ক্লাসে ডিজিজ পড়ানোর সময় কোন কোন অঙ্কগুলো চিনতে পারেননি, কারো কোনো কোশ্চেন বা এরকম আছে না যেগুলো দেখবো, যেগুলো বুঝে নাই কি কি অঙ্ককার বলেন? ট্রাকিয়া বুঝতে পারছেন না, কোনটা দেখতে হবে? আর কার কোনো এরকম ইচ্ছা নাই যে কোনটা বুঝি? ইয়েস, আপনাদের এটা চিনেন? দেখো হ্যান্ডগুলো আনসার ছোট বড়। আচ্ছা, আমরা যে কিছুটা লক্ষ্য দেখতে পারলেন। তাহলে আমি যতটুকু পার্ট ওপেন করছি এতটুকু পার্ট দেখে কি কি রোগ চেনা যায়? বুকের মাংসে তাহলে কি? আচ্ছা, এটার কি বার্ড ফ্লু, এটার কি গাম্বুরো আছে? রানে যদি থাকে হেমারেজ থাকে না, ওটা বাদ দেন, আমি এটার কথা বলছি। এটা দেখে বলেন এটা কি গাম্বুরো আছে? সারা চারের মধ্যে থাকলে গাম্বুরো হয় না ম্যাডাম, ওটা কলিজায় দেখতে হবে। অনেক ডাউন ব্যাস। যাই হোক, শোনেন, লক্ষণ পড়াইছি যে গাম্বুরো রেখে বুকের এবং রানের মাংস হেমোরেজ থাকবে। বুকের মাংস হেমোরেজ নাই মানে ম্যাডাম এটা গাম্বুরো নাই, এইটুকু দেখে আমি শুধু এইটুকু দেখতে বলছি, ম্যাডাম এটা গাম্বুরো নাই, কারণ এটার বুকের মাংস হেমোরেজ নাই। রোগটা আইডেন্টিফাই করতে কীভাবে? এভাবে, কারণ আপনি তো সব মুরগির মধ্যে সব রোগের লক্ষণ কি পাবেন? অনেক বাচ্চা পোলাপান বলেন ম্যাডাম অসুস্থ মুরগি কাটেন। আরে ভাই, অসুস্থ হলে একটা রোগ অসুস্থ হবে, 10টা রোগ করাইতেছে আপনি এক মুরগি দেখে। লাল পর্দাটা দেখে ইয়ে করতেছে যে আমার কোথায় লাল পর্দা? না না না, এটা পর্দা না, এটাতে রক্ত পড়ছে। আচ্ছা, একটা জিনিস বোঝায়, হেমোরেজ হবে দিস লাইক দিস, এটা হেমোরেজ কালো হয়ে যাবে, রক্ত জমাট বেঁধে যাবে। হেমোরেজের ধরনটা এইটাই, কিন্তু এটা পুরোপুরি ইয়ান হচ্ছে, এটা গাম্বুরো না, কারণ গাম্বুরো হলে রানের মাংসে থাকতো, এটা বাড়ি বা পরিষ্কার সময় এটা হাড্ডির কারণে, কিন্তু হেমোরেজটা এরকমই হবে। হেমোরেজ হলে এটা রানের মাংসের মধ্যে থাকবে, তার মানে রানের মাংসে হেমোরেজ নাই, বুকের মাংসে হেমোরেজ নাই, তার মানে কি এটার গাম্বুরো আছে?
একটা রোগ বুঝতে চিনতে পারলেন না, যদি এখানে হেমোরেজ থাকতো এখানে থাকতো তাহলে গাম্বুরা গাম্বুরা থাকতো। ক্লিয়ার? তার মানে এটা গাম্বুরা একটা পার্ট দেখলেন, গাম্বুরা আরেকটা কি দেখা বাকি আছে এখানে নাই, কিন্তু যদি আরেকটা জায়গায় লক্ষণ পাওয়া যায় এই যে ইয়াতে হেমারেজ না না বার্সা। বার্সাতে হেমারেজ না। ওর পরীক্ষা খাতা লিখছেন কিভাবে লেখা দেখি বার্সা ফুলে যাবে রক্ত জমা এবং হচ্ছে যে রক্ত এই যে ফুলে যাবে। শুধু এতটুকু। আর আমি তো মানে ভিডিওর মতো ওর কথা বলছিলাম, আমি তো লোকাল টার্ম ইউজ করতেছি, বাইরে কিন্তু এটা ছাড়া যাবে না। এখন পোলাপান অনেক বেশি অ্যাডভান্স, ইউটিউবে টুক করে ভিডিও ছেড়ে দেয়, এটা কিন্তু প্রতি ব্যাচেই দেখি পোলাপান ভিডিও করে প্রশ্ন মাধ্যমে। যাই হোক, আমি আচ্ছা, তার মানে আরেকটা লক্ষণ কি বলছিলাম, গাম্বিয়াতে বার্সা। গলার ভিতরে হেমারেজ না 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 ওটা তো রানীক্ষেত, ফুলে যাবে এখানে বার্সা ফুলে যাবে। বার্সা ফুলে যাবে, রক্ত জমাতে হবে এবং হচ্ছে যে মানে ফুল হবে। আমার সাথে ক্লাসে রান করতে পারতেছে না, আমি আমার ক্লাসটা এখান থেকে নামাই এই লেভেলে নিচ্ছি। দুইটা মাত্র রোগের লক্ষণ আমি স্পেসিফিকলি পড়তে বলছি, আর বাকিগুলো তো আলোচনাই করিনি। করছি কি না করলে তো উষ্টা খেয়ে পড়ে যাইতে, ডিটেলস আলোচনা করবো। এই যে ব্যাকটেরিয়ার নাম ধরে যেটা পড়ে এসেছি, এগুলো তো ডিটেলস আলোচনাই করিনি। যাই হোক, রানীকে তার গাম্বুরো ঠাটাই মুখস্থ করতে বলছি, এতটুকু আপনাদের মুখস্থ হয়নি। সো স্যাড। প্রত্যেকটা ব্যাচে আমার পোলাপান ওপেন করার সাথেই বলে এটা তো গাম্বুরো নাই ম্যাডাম। আমি ক্লাসে দাঁড়া করে আমার 21 জনের ব্যাচ আমি পড়াইছি, কিন্তু সেদিন থেকে আপনারা অনেক পিছানো। শুধুমাত্র রানীক্ষেতের গাম্বুরো একটু ভালো করে পড়তে বলছি, এর মধ্যে রানীক্ষেতের লক্ষণ পারেন না, গাম্বুরোর লক্ষণ পারেন না, ফিল্ড টিকতে পারবেন না এভাবে বললে। এই কোম্পানিও এখন যে সিস্টেম চালু করছে, 3 মাস পর পর টার্গেট অ্যাচিভ করতে না পারলে সুপারস্টার এটাতে বের করে দেয়। যাই হোক, বাস আর আরেকটা কি গাম্বুরোতে লক্ষণ আছে, মুরগি কাটার তো মুরগি কাটা কি মনে করছেন এটা কি স্যার বায়োস্কোপ দেখবো মুরগি কাটবো? মুরগি কাটতে আসছেন মানে আপনাকে বলতে হবে, পড়াইছি এই জন্য আগে, এমনি এমনি পড়াই নাই, পড়াইছি আগে কারণ আছে। কেন পড়াইছি? মুরগি ওপেন করে আপনাদেরকে প্রশ্ন করবো, মনে করছেন ম্যাডাম মুরগি কাটবে আমরা মজা নিবার দেখবো, বিষয়টা এরকম না। ট্রাকিয়াতে হেমোরেজ পাওয়া যায় কোন রোগে? আপনি বলেন। রানীক্ষেত। সো স্যাড। রানীক্ষেতে এতটুকু যদি না পারেন, আপনাদের পজিশন কিন্তু ভালো না। মুরগি কাটাচ্ছি টেকনিক্যালি চিন্তা করেন, এটা দেখার জন্য না, বায়োস্কোপ না কিন্তু। আমি একটা করে পার্ট ওপেন করতেছি, একটা করে ডিজের সাথে রিলেটেড করতে হবে। এটা কি কাটলাম? ট্রাকিয়া। একটা করে অর্গান ধরবো, আমি একটা করে রোগের নাম জিজ্ঞেস করবো, আমি যতটুকু পড়েছি আমার মাথায় আছে, অতটুকুর মধ্যেই ধরবো, আর বাকি বেশি দূর ধরবো না। ট্রাকিয়াতে হেমোরেজ কোন রোগের ক্ষেত্রে? রানীক্ষেত। হেমোরেজ নাই, কিন্তু হালকা একটু লাল ভাব এদিকে আছে, খেয়াল করছেন? নাই, তারপর এটা কাটতে হয়। হেমোরেজ হলে ভিতরে এই যে একটা বরাবর দেখতেছেন না, এরকম রাউন্ড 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 বরাবর হেমোরেজ থাকবে, রক্তের দাগ, যেটা পানিতে ধুয়ে যাবে না। ডিরেক্ট রক্ত থাকবে না, ডিরেক্ট রক্ত থাকে অন্য রোগে, ব্রঙ্কাইটিস হয়, মানুষেরও হয়, মুরগিরও হয়। ব্রঙ্কাইটিস হলে রক্ত কাশ হয় না মানুষের, মুরগিরও রক্ত এরকম হয়। মুরগির রক্ত, মানুষেরও ট্রাকিয়ার ভিতরে রক্ত জমে থাকে, মুরগিরও রক্ত জমে থাকে, কিন্তু হেমোরেজ কিন্তু রক্ত জমে থাকে না। হেমোরেজ হচ্ছে পার্মানেন্ট, পানিতে ধোয়ার পর ওটা থাকবে। এটার মধ্যে রানীক্ষেতের লক্ষণ আছে? স্ট্রংলি বলেন নাই ম্যাডাম, ট্রাকিয়াতে হেমোরেজ নাই মানে রানীক্ষেত নাই। ট্রাকিয়াতে হেমোরেজ থাকলে কোন রোগ হইতো? আরেকটা জিনিস আছে, ট্রাকিয়াতে কফ থাকলে কোন রোগ? হচ্ছে কনফিডেন্টলি বলেন, ইয়েস রেসপন্স করেন। আমি ক্লাসে তখনই মজা পাবো যে ম্যাডাম এটা ট্রাকিয়া, ম্যাডাম এটার নাম কি, ওটার নাম কি? ম্যাডাম ট্রাকিয়াতে হেমোরেজ কফ নাই মানে, কফ থাকলে ম্যাডাম মাইক্রোপ্লাজমা হতো না, আপনারাই বলবেন। তার মানে কি? মাইক্রোপ্লাজমা রানীক্ষেত একটু ইয়েস, এই দুটো আমরা শিখছি, দুটো আপাতত সেখানে
আর অনেক রোগ আছে বলে জড়াই ফেলবেন। আমাদের পড়ার মধ্যে দুটো কি মাইক্রোপ্লাজমা আর রানীক্ষেত। আমি বাকিগুলো আলোচনা না করি। সাদা আরেকটা দেখতেছেন না, এটাকে বলে খাদ্যনালী। এখানে কোনো ইয়া নাই, বাট এটা একটা চ্যানেল দেখাবো। এই খাদ্যনালীর সাথে এই যে একটা পার্ট বল দেখতেছেন না, এটাকে ক্রপ বলে। এখানে যে খাবার জমা হয় এটারই কন্টিনিউশন ভিতরে আছে, ঠিক আছে? এতটুকু চিনলে তো এটা হচ্ছে খাদ্যনালী। এটাই ভাবে কাটবেন, সব হচ্ছে বুঝলে। পাতলা পর্দা, বেশি না, শক্ত না। হাতের মাপে না হলে সমস্যা। আপনারা চাইলে এই পাশ দিয়ে চলে আসতে পারেন, উল্টো দিক থেকে দেখতে প্রবলেম হয়, একটু সাইডে এসে দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, যতটুকু ওপেন করলাম, এটা হচ্ছে লিভার, এটা হচ্ছে হার্ট, এটা হচ্ছে হার্ট, এই যে এটা হচ্ছে গিজার কিডনি। কি ছিলাম ওটা? এই যে এই নালীটার সাথে কিসের সম্পর্ক? আমি পুরো ডাইজেস্টিভ চ্যানেলটাই দেখাই। এই যে দেখছেন না, তোমার দেখায় না, কেটে ফেলে। মুরগি খাওয়াইনি, দোকানদার এত কিপটা, কিছু আছে এর মধ্যে। এই যে দেখছেন না, দেখি তো টান নিয়ে আসি। এটা কোথায় ছিল? মুখ থেকে না? এই খাদ্যনালী। ওটা এটা ক্রপ খাদ্য যেখানে জমা এখানে যায়, এখানে ক্রপের মধ্যে জমা হয়, কিচ্ছু নাই। কিছু এই দিক দিয়ে আসছে, আসে দেখেন কোথায়, এই যে বলছিলাম প্রোভেন্ট্রিকুলাস, এটা হচ্ছে প্রোভেন্ট্রিকুলাস। এখানে কিছু ডাইজেশন হয়, হওয়ার পরে ফাইনাল ডাইজেশন হয়। এই যে এটা কন্টিনিউশন দিয়েছেন কার সাথে? গিজার আবার একটা চ্যানেল দেখেন অ্যাড করে ইন্টেস্টাইনের সাথে, এখান থেকে খাবার পুষ্টি দিতে শোষিত হয়, এদিকটা চলে আসে। ফাইনালি ঘুরতে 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 কোথায় যায়? খাবার হজম হতে হতে এর ভিতরে পাইপল। দেখেন চ্যানেলটা কিভাবে, এই যে খাবারটা কিভাবে ঢুকে, খাবারটা খাইলো, এখানে কিছুক্ষণ জমা থাকে, এখান থেকে এই দুটা পাকস্থলীর মুরগির এখানে খানিকটা ডাইজেশন কিছু ভেঙে চলে দেয়, এখানে যে ফাইনালটা হয়, ফাইনালটা হয়ে পায়খানাতে বের হয় কিভাবে? এই যে সেই খাবার আবার পার্টে পার্টে এর মধ্যে ঢুকে, এর মধ্যে যখন ঢুকে তখন বডি থেকে এখানে কিছু পুষ্টি শোষণ করে নেয়, এগুলোকে ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত বৃহদান্ত। এই শেষের পার্টে যে এই যে অনেক চ্যানেল আছে, অনেক কিছু আছে, যে এই যে এটা দেখেন বায়ুপাতের সাথে যুক্ত। এই যে এটার পার্ট শেষ হয়ে গেছে কোথায়? পাইপাতে বের হয়ে যায়। কিন্তু প্রথম খাওয়ার পরে এইটুকুর মধ্যে কাজকর্ম হয়, ভাঙাচোরা ডাইজেশন মেশিন, ঠিক আছে? এটার নাম প্রোভেন্ট্রিকুলাস, এটার নাম গিজার তাহলে প্রোভেন্ট্রিকুলাস চিন্তা করা ভুল হবে? প্রোভেন্ট্রিকুলাস কোনটা? গিজারের উপরে উপরটা পাকস্থলী। এই পুরোটা মিলে বলে গাট বা ডাইজেস্টিভ সিস্টেম। আমরা বলেন ডাইজেস্টিভ সিস্টেমের পার্ট কি? তাহলে ডাইজেস্টিভ সিস্টেমের পার্ট কি লিভার? না ডাইজেস্টিভ সিস্টেমের পার্ট কি লাংস? না, এই
ডাইজেস্টিভ বা ভাঙাচোরা ডাইজেশনের সাথে জড়িত কিন্তু এইটুকু। ফুসফুস হচ্ছে আপনার শ্বসন তন্ত্রের পার্ট। ট্রাকিয়া কাটলাম না, ট্রাকিয়ার সাথে চ্যানেল ছিল কার? এই যে হ্যাঁ ছিঁড়ে আসলো, অর্থাৎ এই ট্রাকিয়ার সাথে এই ফুসফুসের সাথে কার চ্যানেল ছিল? ট্রাকিয়া। বুঝছেন না ব্যাপার? নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাসের কাজকর্ম শ্বসন তন্ত্র এটার নাম। এটার নাম পরিপাক তন্ত্র, মানে ডাইজেস্টিভ সিস্টেম। দুটা দুই জিনিস। ওকে, ক্লিয়ার তো এই জিনিসটা? দুটা দুই পার্ট। এগুলো আমি আলাদা আলাদা করে কেটে নেব, রাখতে পারেন ক্রপ দেখার জন্য। ছোটো হ্যান্ড গ্লোভসও পাওয়া যায়, ম্যাডামদের হাত এরকমই হয়, এটা তো একদম হাইব্রিড সাইজের। এটা তোলার পরে কি করতে হবে? কাটতে হবে। কারণ আমি কি লক্ষণের বলছি, রোমান্টিক ক্লাসে কি দেখতে হবে? হ্যামারেজ আছে ঠিক আছে ওইগুলো গিজার টিস্যু দেন তো একটু। আমরা কিন্তু ফেলে দিয়ে দেখতে হবে, হ্যাঁ? এগুলো কিছুই না, এগুলো জাস্ট খাবারগুলো হজম ইয়ে করছে, ডাইজেশন মানে ভাঙাচোরা হয়েছে যা খাই। এই যে আমরা বলছি হেমোরেজের কথা, হেমোরেজ কি আছে? নাই। হেমোরেজ থাকলে যে এরকম যখন যখন হয়ে থাকতো, তাহলে কী রোগ হতো? রানীক্ষেত ক্লিয়ার? রানীক্ষেত কি আছে? তাহলে এটা কি, এই পার্টটা কি কাটছি? প্রোভেন্টিকুলাস সবাই উচ্চারণ করেন কি? Good. আর এই যে পার্টটা আছে না, গিজারের হেমোরেজ দেখার জন্য এই পার্টটা তুলতে হয়। এই পার্টটা মানে অত সহজে উঠতেছে না। যদি এটা খুব সহজে উঠে যেত তাহলে বুঝতেন যে এটা মুরগির টক্সিনের সমস্যা আছে, কিন্তু এটা ঠিক আছে। অনেকটা এরকম হাত দিয়ে ধরার সাথে একদম মনে হচ্ছে যে উঠে চলে আসে, অনেক ইজি হয়। অনেক ইজিভাবে ওঠে। তাহলে বুঝতে হবে ওই মুরগির টক্সিনের সমস্যা। তখন তাকে কি দিতে হবে? আমাদের টক্সিন প্ল্যান্টারের নাম কি? ইয়েস, থ্যাংক ইউ। এই যে ওপেন করলাম, এটা হচ্ছে গিজার্ড। গিজার্ডে কি হেমোরেজ আছে? যেটা নাই প্রোভেন্টিকুলাস সো তার মানে এটাতে রানীক্ষেত নাই। রানীক্ষেত নাই। আর এই যে এই দুটার, এটাকে জাংশন বলা হয়। দুটো একটা জায়গায় জড়ো হয়েছিল, হচ্ছে জাংশন, জোড়া রাস্তা, কেটে দিল জাংশন। তাহলে একটা হচ্ছে গিজার, একটা হলো প্রোভেন্টিকুলাস। এতটুকু ক্লিয়ার তো? এটা তো হার্ট। হার্টের রোগের কথা বলছিলাম যে হার্টের বেজ অফ দ্য হার্টে হেমোরেজ থাকে। বেজ অফ দ্য হার্ট মানে যে সাদা সাদা পার্ট আছে না, চর্বির মতো, এই জায়গাগুলোতে হেমোরেজ থাকে। কলেরার ক্ষেত্রে লেখা আছে, আপনারা দেখাতে হয়তো ভুলে গেছে। তো অর্থাৎ তো বাইরে থেকে মনে হচ্ছে এটার ভিতরে ইন্টেস্টাইনে কোনো হেমোরেজ নাই, থাকলে এটা একটা চেনা সহজ বুদ্ধি, বাইরে থেকে চেনা যায়। যারা মুরগি কাটেন দেখবেন যে হ্যাঁ এটা খুব স্বচ্ছ না, হেমোরেজ থাকলে বাইরে থেকেই বোঝা যাবে। যেমন রক্ত আমাশয়ের ক্ষেত্রে কি বলছিলাম, দুটো সিকাম আঁকে দিয়েছিলাম, পেয়ার সিকাম বলছিলাম না, এই যে এই দুটো শীত পেয়ার সিকাম। আজকে একদম বাজে ইয়ে নিয়ে আসলাম, এই যে পেয়ার সিকামের কথা বলছিলাম, এক জোড়া দিছে না? ওটা কি? সিকাম। সিকাম। ইয়েস, থ্যাংক ইউ। এটা এরকম রেসপন্স করে, বুঝতে পারছেন? এটাতে হেমোরেজ নাই থাকলে বাড়িতে আমি না কাটি কিন্তু গন্ধ বেরোবে, বাট থাকবো যদি থাকতো আমি দেখাতাম কেটে, কারণ আমি কাটতে কাটতে আমি অভ্যস্ত তো। এই যে দেখেন, দিস ইজ কল হেমোরেজ।
এটা কিন্তু বাইরে থেকেও দেখা যায়, এতটুকু যেন আমি না কাটি, হ্যাঁ কিন্তু এটা যদি আমি এখন এই জায়গাটুকু কাটি, দেখি এতটুকু কাটলে কি হয়। আচ্ছা, এটা আলাদা হেমোরেজ, এটা ইন্টেস্টাইন নেক্রোটিক এন্টারাইটিস হলে ইন্টেস্টাইন হেমোরেজ হয়। কিন্তু আপনি যখন এটুকুর মধ্যে দেখবেন পুরোটাই কালো অথবা লাল, তাহলে বুঝবেন কি রক্তমাশা এমনিও বোঝা যায়। আর যখন এরকম হেমোরেজ দেখবেন ওই জায়গাটুকু কিন্তু কাটতে হয়। আচ্ছা, আপনাদের কেটেই দেখায়। গ্লভস যদি ঠিক না থাকে, দেখছেন এটা কিন্তু উঠতেছে না, আমি কিন্তু দেখেন রক্ত বলে কিন্তু উঠে যায়, তো আমি বুঝতেছি না রক্ত না, রক্ত না, দিস ইজ কল হেমোরেজ। ক্লিয়ার ততটুকু? ইন্টেস্টাইনাল হেমোরেজ গুলো কেমন হয়? এটা কিন্তু এটাকে বলে বাটন লাইক হেমোরেজ। এই হেমোরেজটা অনেক সময় রানীক্ষেতে সময় থাকে, কিন্তু রানীক্ষেতে তো আদার্স কোনো লক্ষণ কোথাও নাই। বা ব্রাশ লাইক হেমোরেজ, নেক্রোটিক এন্টারাইটিস হয়তো শুরু হচ্ছে, পুরোটা হয় না, অল্প। নেক্রোটিক হেমোরাইটিস হলে না অনেকখানি জায়গা জুড়ে, মানে ওরকম ঝাড়ু দিলে যেরকম একটা পার্ট হয়ে যায় ওরকম হবে আর কি। এটা হচ্ছে স্প্লিন, স্প্লিন বা প্লিহা বলে। এটা হচ্ছে লিভার, আর এটা হচ্ছে গল ব্লাডার বা পিত্তথলি। আচ্ছা, লিভারে বলছিলাম সাদা সাদা স্পট থাকলে কি রোগ? কলেরা। মুখস্থ হয়নি ভাই, জান আপনাদের পোস্টমর্টেম করার আগে পড়াইছি, তার মানে ওটা গুরুত্ব আছে। আজকে ক্লাসটা রেসপন্স করতে পারতেন ভালো, কারণ এখানে ডিজিজগুলো মুখস্থ হয়ে যেত। অন্যান্য ব্যাচে দেখছি পোস্টমর্টেম করার পর বলে ম্যাডাম আমি এখন ফার্ম ভিজিট করতে পারবো, বাট আপনাদের মধ্যে এই ব্যাপারটা নাই। লিভারে সাদা স্পট থাকলে, এখানে ব্যান্ডে হেমোরেজ থাকলে এটাও কলেরা। মুখস্থ হয়নি, একদমই হয়নি। পোস্টমর্টেম শুধু কি মুরগি কেটে দেখা? কি পোস্টমর্টেম কেন করি আমরা? খালি ফিল্ডে যেয়ে করবেন, শিখতে হবে না? পোস্টমর্টেম করার উদ্দেশ্য কি? ভাবছেন ম্যাডাম পোস্টমর্টেম করতে চাইছে, মুরগি কাটবে আমরা দেখবো, বিষয়টা কি এরকম? তার প্রিপারেশন নাই কেন? যার কারণে তো আমি আগেই পড়াই দিছি। এখন দেখেন ফুসফুস, তুললাম। ফুসফুস কোথায় ছিল দেখছেন? এই যে ফুসফুস, এটা ফুসফুসের নর্মাল কালার কেমন তো বলতে পারবেন? পিঙ্ক। কিন্তু এটা কিন্তু কালার এটা লাল লাল হয়ে গেছে। লাল হয়ে গেছে। এটা কিন্তু না না না, এটা অলরেডি কিন্তু প্রাইমোরগের ফুসফুস কিন্তু এরকম খাবার। কারণ ফুসফুস সবাই ঠান্ডা সমস্যা, না হলে মাইক্রোপ্লাজমা ধরে যাচ্ছে, মাইক্রোপ্লাজমার দিকে যাচ্ছে। দেখেন এটার ফুসফুস কিন্তু এটাতেও কিছুটা পিঙ্ক কালার, ঠিক আছে, এটা কিন্তু পুরোটাই গেছে। হ্যাঁ, তার মানে এটাতে হেমোরেজ বা রক্ত জমাট বেঁধে গেছে। হ্যাঁ, এটাতে মাইক্রোপ্লাজমার লক্ষণ দেখা যাচ্ছে। আর কিডনি, মুরগির কিডনি দেখেন, এই যে দেখতেছেন না লম্বা, এটা মুরগির কিডনি। অনেক সময় কিডনি বড় হয়ে যায়, গাউট রোগ হলে কিডনি বড় হয়। কিডনিটা ঠিক আছে, ওগুলো সমস্যা নেই। এটা তোলা চোটটা একদম খাজের মধ্যে বসানো, ছিঁড়ে যায়। তারপর চেষ্টা করি কতটুকু, কিন্তু পজিশন দেখছেন তো কোনটা কিডনি, চিনতে পারবেন তো? আর এটা মুরগি কাটলে এটা হচ্ছে কিডনি, যেটা কাজের ভিতরে থাকে। ছিঁড়ে গেছে, যাই হোক। এখন বাকি আছে কি দেখা? তাহলে পার্ট তো সবই শেষ। ইন্টেস্টাইন লার্জ, আচ্ছা, কৃমির জন্য এগুলো কাটলে তো পাওয়া যাবে না। কি কৃমি এগুলো কাটলে হ্যাঁ কৃমি থাকবে। হ্যাঁ, কৃমি থাকবে এর মধ্যে, কৃমি থাকবে। লার্জ হচ্ছে স্মল ইন্টেস্টাইন, এটা হচ্ছে সিকাম, এই যে পায়ুপথ এদিকে চলে আসলো। এখন আবার দেখা বাকি আছে পায়ুপথ, আমি কেটে দিলাম।
একটু দেখায়, একটু সিধা রাখো। এই যে গোল একটা অংশ দেখতে পাচ্ছেন না, এটা কি বার্সা। এটা বার্সার একটু বড়ই মনে হচ্ছে, অন্যান্য মুরগিতে এত বড় দেখি না। এটা হচ্ছে বার্সা, হ্যাঁ। তারপর বার্সা পজিশন দিয়েছেন কোথায়? পাইপাত আছে না, পাইপাত ঠিক আছে। ঠিক পাইপাত আছে একটু উপরে। বার্সা খুলে যাবে, পুজ থাকবে, রক্ত থাকবে, এভারেজ থাকবে। দেখি তো, আমি আজ পর্যন্ত অত মুরগি কাটছি, ডাইরেক্ট বার্সার লক্ষণ পাইনি। মানে আমি তো আসলে দোকান থেকে মুরগি আনি, মুরগি থেকে। কিন্তু এটা একটু বড় মনে হচ্ছে। মনে হচ্ছে খালি হাতে কাজ করে। কি দেখলেন এটা? বার্সা। সবাই দেখেন বার্সাটা এরকম করলো, তাহলে গাম্বুরা রোগে কি হবে? বার্সা ফুলে যাবে, পুজ থাকবে। এবং এটা থাকবে। মরেজে থাকে। আমরা এটা কেটে দেখি রক্ত পুজ টুজ কিছু আছে কিনা। আর বার্সা বলছিল না ফুলের মতো থাকবে, দেখি এইরকম যদি বড় গ্লোভস হয়, সেন্সিটিভ জিনিস। হেমোরেজ নাই, পোস্ট কিছু নেই, হালকা ফুলে গেছে। এই তো গুড, আপনার ইয়েটা কিন্তু ভালো, অবজারভেশনটা ভালো। হেমোরেজ নাই, পুজো নাই, কিন্তু একটু কিন্তু ফোলা। এতে একটু ছোট হয়। এতে ছোট হয় না? নর্মালি যারা মুরগি কাটে এর থেকে একটু ছোট। দেখেন ভিতরটা কেমন খাস কাটা খাস কাঁচ কাটা, হ্যাঁ। এটা নর্মাল ফুলের মতো। ফুলের মতো। এটা যখন কাটবো তখন দেখবো পাস থাকবে, রক্ত থাকবে। আর রক্ত পাস সরানোর পরে এই যে লেয়ার, ফুলের মতো লেয়ার দেখতেছেন, এর সাথে একদম পার্মানেন্ট রক্তের দাগ থাকবে, হেমোরেজ হিমোরেজ থাকবে। ইয়েস, এই তো মোটামুটি। তাহলে অর্গানগুলো চিনছেন কোনটা কি বলেন তো? এটা হচ্ছে ট্রাকিয়া, ট্রাকিয়া, বার্সা। বার্সা। এটা হচ্ছে হার্ট, লিভার। এটা হচ্ছে ক্রোপ, এটা হচ্ছে গিজার্ড, প্রভেন্টিকুলাস। স্প্লিন না প্লিজ? স্প্লিন, কিডনি। কিডনিটা আরো লম্বা ভাবে কিডনি ফুলে গেলে গাউট। হ্যাঁ, কিডনি ফুলে গেলে গাউট হয়। আমাদের একটা ওষুধের নাম কি? কিডনি টনিক, সাবলেক্সেন্ড্রেন। হ্যাঁ, ম্যাডাম এটা এটা ইন্টেস্টাইনে হেমোরেজ। ইন্টেস্টাইনে ইন্টেস্টাইন না, এগুলো খাদ্যনালী। আর গাউট হলে এই জায়গাটার মধ্যে কাটলে পরে চকের গুঁড়ার মতো দেখা যায়, ফুলে যায়। আর মাইক্রোপ্লাজমার ক্ষেত্রে কিন্তু এটা ফুলে। ভাঙছেও জায়গায়, এই জন্য কেটে যাচ্ছে। খোলা থাকলে না আপনার এমনি ইয়ে হয়, কাটতে সুবিধা। না ওটা তো হবে না, এগুলো সব অচল, এগুলো আরো অচল। এটাও ভাগছে। এত কচি মুরগি আনছে। মাঝখান থেকে গেছে। আমাদের দেখা তো শুধু জয়েন্টটা, এটা কাটলেই হবে, পর্দাটা কাটতে হবে। জয়েন্ট বলতে এই যে হাড্ডিগুলো জয়েন্ট দিতে পারছে, এই মাছ বরাবর। মাছ বরাবর কাটলে অনেক সময় চকের গুঁড়া সাদা সাদা পদার্থ থাকে, যদি এরকম থাকে তাহলে বুঝবেন গাউট হয়েছে। এখানেও চকের গুঁড়া পাওয়া যাবে, কিডনিটাও ওই রোগটার নাম গাউট। আবার অনেক সময় এখানে পিচ্ছিল দধির মতো পদার্থ থাকে, সেক্ষেত্রে মাইক্রোপ্লাজমার ক্ষেত্রে কিন্তু এখানেও লক্ষণ পাওয়া যায়। হ্যাঁ, এটাই আমি আপনাদের পড়াই নেই, এটা এখানেও পাওয়া যায়।
তা পারবেন তো নাকি? ফাউল করাটা কারো মুখস্থ হয়নি, একটু কষ্ট করে মুখস্থ করেন, পরীক্ষায় কিন্তু ধরবো। ফাউল করার পোস্টমর্টম লক্ষণ পরীক্ষায় ভাইভাতে ধরে। তারপরে আমি কি গাম্বুরো মাইক্রোপ্লাজমা, হ্যাঁ সেগুলো খুব ভালো করে পড়ে, ঠিক আছে? অর্গানগুলো তো চিনছেন, ঠিক আছে। আর দেখার দরকার থাকলে দেখতে পারেন। আমি একটা